তাহলে সারা জীবনের শত্রু সেও কিন্তু মিত্র হয়ে যায়। প্রশংসার মতো যদি ঠিক প্রশংসা না হয়, কেমন না রাবণের ভাই বিভীষণ আমরা সবাই জানি, তাই তো? তাহলে রামের শত্রু হচ্ছে রাবণ, আর বিভীষণের মিত্র কে? বিভীষণের মিত্র রাম। তাহলে রাবণের শত্রু রাম, তারই ভাই বিভীষণ, বিভীষণের মিত্র হচ্ছে ওই রাম। যে যেমন করে ঘটনা করতে করে ভগবান তার কাছে সেরকম হয়ে যায়। যে যে নাম অনুবর্তন্তি তাং সতৈব ভজাম্যহম, নমবর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশা। ভগবান বলছেন যে যেভাবে আমার কাছে কামনা করে আমি তার সেই রূপ ফল প্রদান করে থাকি। কেউ যদি আমায় শত্রু রূপে চাই আমি তার শত্রু হয়ে যাই, কেউ যদি আমায় বন্ধু রূপে চাই আমি তার বন্ধু হয়ে যাই, কেউ যদি আমায় মিত্র রূপে চাই আমি তার মিত্র হয়ে যাই, তাই তো? তাহলে সেই রাবণের ভাই বিভীষণ যে ঘরে থাকে সে ঘরে দরজার সম্মুখে বড় বড় অক্ষরে রাম নাম লিখেছে। সৈন্য সামন্তগণ সেটা দেখতে পেয়ে তারা চিৎকার করে রাবণের কাছে প্রদান্বিত হয়ে গর্জন গর্জন করতে করতে চিৎকার করে বলছে, মহারাজ এই জন্য সবাই বলে ভর শত্রু বিভীষণ। মহারাজ এই কথা শুনে গর্জন গর্জন করতে করতে চিৎকার করে দরজার সম্মুখে এসে চিৎকার করে ডাকছে, বিভীষণ বিভীষণ তো ভয়ে জেনে শুনে বুঝে তুই কেন আমার রাজত্বে তোর দরজার সামনে বড় বড় করে রাম নাম লিখেছিস? বিভীষণ তখন হো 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 করে হাসছে, দাদা তুমি চুপ করো, দাদা তুমি রেখো না, তুমি আমার কথাটাকে শোনো। বলে আর কি শুনবো, আমি তো চোখে দেখতে পাচ্ছি তুই আমার রাজত্বে রাম নাম লিখেছিস, আমার শত্রুর নাম লিখেছিস। দাদা তোমার শত্রু রামের নাম আমি লিখিনি, তবে কি লিখেছি সেই তো রয়াকার মোর রাম আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। বলে দাদা শোনো, কথাটা আগে বলছো তারপর তুমি রাখো। আচ্ছা দাদা তোমার আমার নাম হলো রাবণ। তাহলে রাবণের আমি প্রথম অক্ষর রা টানছি। বৌদির নাম কি দাদা? মানে কেন মন্দোদরী? হ্যাঁ, তাহলে মন্দোদরীর প্রথম অক্ষর ম টানিয়েছি দাদা। ও দাদা তোমার নাম রাবণ, রাবণের রা, বৌদির নাম মন্দোদরী, মন্দোদরীর ম, দাদা বৌদির নাম মিলিয়ে আমি লিখেছি রাম। যখনই বলেছে যে রাবণ আর মন্দোদরীর নাম মিলিয়ে রাম, রাবণ তখন বলছে ভাই রে এই না হলে আমার ভাই, তাহলে আমাদের তুই এত ভালোবাসিস, ওরে ও ভাই, তাহলে একটা রাম কেন, তুই সারা দরজায় রাম নাম লিখে দে। তাহলে প্রশংসার মতো যদি কেউ প্রশংসা করতে পারে সারা জীবনের শত্রু, সেও কিন্তু একদিন মিত্র হয়ে যাবে। হরি নামে একবারে বলো না, হরি নামে একবারে বলো না,
জীবনের সাধনা, হরি নাম জীবনের সাধনা। বসে আছে গো মহা